হ্যালো গাইজ, ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল। তো অনেক দিন পর আবার একটা আনবক্সিং ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করতে। আর এটা আজকে ডেলিভারি হয়েছে। কি আছে এটার মধ্যে? এটা অর্ডার করেছিলাম 87 রুপিসে। তো কি আছে এটার মধ্যে দেখা যাক, এটাই আজকে আনবক্সিং হবে। আর এটার লিঙ্ক আমি অবশ্যই দিয়ে রাখবো, তো তোমরা অর্ডার করতে পারো যার যার প্রয়োজন আছে। তো দেখা যাক কি আছে। প্যাকেজিং তো ঠিকঠাকই আছে। তো এর মধ্যে ছোটো ছোটো তিনটে, তো এর মধ্যে আর কিছু নেই। তো খুবই সুন্দর। তো গন্ধটা একবার দেখে নিই। তো প্যাক অফ 3-তে আছে এটা। তো লাস্ট এটা, গন্ধগুলো খুবই সুন্দর। তো তোমরা চাইলে এটা অর্ডার করতে পারো। তো এটা আমি অর্ডার করেছি 87 রুপিসে। তো এখানে এমআরপি দেখতে পাচ্ছ 85 আছে। তো তিনটে এক একটা 50 ml করে। তো খুবই সুন্দর প্রোডাক্ট। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবার নতুন এক আনবক্সিং ভিডিওতে।